তো দর্শক, আমরা এখন উপস্থিত আছি আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে, সেই ঐতিহ্যবাহী পুরনো মোটরসাইকেল হাটে। এবং এখানে আমাদের সাথে একবার ভেবে আছে পুরনো মোটরসাইকেল হাটে, এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের মোটরসাইকেল বিক্রি হয়ে থাকে নিয়মিত এই প্রতি শুক্রবার হাটে। এবং আমাদের সাথে ব্যবসায়ী, তার সাথে আমরা কথা বলবো। আপনার নাম বলেন। মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? আমরা এসেছি দর্শনা উথুলে থেকে। আচ্ছা, কয়টা গাড়ি নিয়ে আসছেন? তিনটা। এটাকে নিয়মিত আসেন? জি, নিয়মিত আসে। আচ্ছা, আর আলমডাঙ্গা হাটে কি এই জায়গায় থাকেন প্রতি শুক্রবার? মোটামুটি এই জায়গায় থাকা হয় সামনে। আর কোনো হাট করেন নাকি? হ্যাঁ, আর কোনো হাটে যান? না না, শুধু আলমডাঙ্গা। শুধু আলমডাঙ্গা হাটে। আর শোরুম থেকে যা বিক্রি হয়, মানে গ্যারেজ থেকে? জি। গ্যারেজ আছে? জি। কোথায়? জীবননগর। জীবননগর। গ্যারেজের নাম কি? শেখ অটো। শেখ অটো। এই গাড়িটা কেমন দাম রাখছেন? এটা 1,62,000। হ্যাঁ, 1,62,000। 1,62,000। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর পালসার, এবং এখনো সিলচাপড় মারাই আছে। মাইলেজ কেমন যাচ্ছে এটাই? মাইলেজ 50 আপ। এটা তো শোরুম থেকে নিয়ে আসার মতোই আছে এখন। জি জি। কত কিলো চলছে গাড়িটি? 2300। হ্যাঁ, 2300। 2300 একটু আগে, মাত্র 2300 কিলো গাড়ি। এর তো দামাদামি সুযোগ থাকছে? জি, দামাদামি সুযোগ থাকবে। মাইলেজ কেমন যাচ্ছে? মাইলেজ 50 আপ যাচ্ছে। 50 আপ। 50 আপ। আচ্ছা, কাগজ কোথাকার? কাগজ এবং ওয়ান টেস্ট। ওয়ান টেস্ট কোন শোরুমে? যশোর আনিস মোটরস। যশোর আনিস মোটরস। আচ্ছা, কাগজপত্র তো সমস্যা নাই? না। আপনারা যে কিনবে তাকে তো আপনারা ট্রান্সফার করে দিতে পারেন। না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়ান টেস্ট গাড়ি, এবং যার কন্ডিশন বেশ ভালো, দারুণ, এখনো শোরুমের মতো দেখতে। ওয়ান টেস্ট যশোর আনিস অটোর গাড়ি। এবং আপনারা চাইলে আপনাদের গাড়িটি কিনে আপনাদের নামে করে যে কোনো বিআরটিতে কাগজ জমা দিতে পারেন। এবং মাত্র আমরা দেখি মাত্র 239 কিলোমিটার গাড়িটি চলছে, এবং সেই সাথে গাড়িটি এখনো কোনো সমস্যা আমরা দেখতে পাই না। ইঞ্জিন ক্যাপাসিটি বেশ ভালো, মাইলেজে মোটামুটি যায়। ওই গাড়িটা কেমন দাম চাচ্ছেন? এটা 90। হ্যাঁ, 90,000। কাগজের কি অবস্থা? ওয়ান টেস্ট। ওয়ান টেস্ট কোন শোরুমের? শেখ অটো। শেখ অটো। প্রিয় দর্শক, আপনারা দেখুন টিভিএস এই গাড়িটি বেশ তেল সাশ্রয় একটি গাড়ি, তাই না? কেমন তেল মাইলেজ যায়? 60-65 তো যায়। 65 আপ। আপনারা কাগজপাতি তো ট্রান্সফার করে দেবেন? জি। যে কিনবে তার জি। কোনো টেনশন নাই না। এখানে। তো দর্শক, আপনারা দেখতেছেন টায়ার কন্ডিশনে বেশ ভালো, এবং সেই সাথে ইঞ্জিন ক্যাপাসিটি বেশ মোটামুটি ভালো, এবং চার্জিত গাড়িতে এখনো শোরুমের মতো কাগজই মারা আছে। জি জি। বয়স তো খুব বেশি না মনে হয়? খুব বেশি না। আচ্ছা, এর ভিতর কয়জন ব্যবসা করা হয়? ব্যবসাদার 2 জন। 2 জন। এটা প্রতি শুক্রবারে মোটরসাইকেল হাটে আসা হয়? জি, প্রত্যেক ঘাটে আসে। ওই গাড়িটা কেমন দাম আছে? এটা 1,60,000। 1,60,000 শুধু ফিজিক্স আর? জি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন শৌখিন একটি গাড়ি, যে গাড়িটির জন্য আমাদের ইয়াং ছেলেমেয়েরা খুব মরিয়া হয়ে পড়ে। সেই গাড়িটি 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় শুধু ফিজিক্স আর, এবং সুন্দর ক্যাপাসিটি। মাইলেজ কেমন যাচ্ছে এই গাড়িটা? মাইলেজ 52। কত? 52। 1,52,000। মাইলেজ 52। 52। জি। দাম কেমন রাখছেন? দাম রাখছে 1,62,000। কাগজ কোথাকার? ওয়ান টেস্ট? কাগজ না, এটা কাগজ আছে চুয়াডাঙ্গা নাম্বার। হাফ কাগজ। হাফ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কম টাকার ভিতরে শুধু চিকিৎসা কিনতে হলে আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটি দেখুন, ইঞ্জিন ক্যাপাসিটি ভালো, এবং সেই সাথে টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো, মাইলেজ তো ভালো যায়। জি। আপনাদের সাথে যোগাযোগের জন্য কোন নাম্বারে কথা বলবেন? 09-180-77-94। এবং যে কোনো ধরনের গাড়ি কাস্টমার চাইলে আপনাদের জি। কাছে, এবং সরাসরি নিতে হলে সরাসরি গাড়ি হ্যাঁ। যাচাই করে নিয়ে আসবে। কাগজপত্র নিয়ে তো কোনো সমস্যা নেই? না না। এবং সরাসরি দেখা করতে হলে কোথায় যাবে? সরাসরি দেখা করতে জীবননগর শেখ অটোর সার্ভিসিং সেন্টারে গেলেই পাওয়া যায়। সার্ভিসিং সেন্টারের মালিককে? শেখ মন্দির। ওখানে নিয়মিত গাড়ি পাওয়া যায়? ওখানেই নিয়মিত পাওয়া এবং আমাদের ভিডিও দেখে যদি কেউ গাড়ি কেনার জন্য ফোন দেয়, ডিসকাউন্ট থাকে তো?
ডিসকাউন্টটা আছে আচ্ছা, মোটামুটি। ধন্যবাদ আপনার। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম দর্শনার এক ভাইয়ের মোটরসাইকেল বিক্রি করতে আসছে, তার গাড়িগুলো, এবং আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন এবং গাড়ি নিতে চাইলে সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তোমাদের নাম্বারটা